নতুন যারা শুরু করবেন তাদের উদ্দেশ্যে বলতেছি আসলে ক্রস বিটেই সবচাইতে ভালো। ৬০-৭০ হাজার টাকা একটা ভালো মানের মুরগি নিল, আসলে এটার পরিচর্যা কি, তাদের চিকিৎসা কিছু তো সমস্যা আছে, এই বিষয়ে অভিজ্ঞতা নাই, তখন অনেক সমস্যায় পড়তে হয়। যদি এই কাজটা এসে ১৫,০০০ টাকা দিয়ে একটা মুরগি কিন্তু দেশাল, আর দেশালের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন সবাইকে প্রীতীয় শুভেচ্ছা জানিয়ে শুরু করছি কৃষি তথ্যভিত্তিক প্রতিবেদন রাখাল বন্ধু। বন্ধুরা, আজ আমি উপস্থিত হয়েছি নাটোর হয়বতপুর চান ভাইয়ের ছাগলের খামারে। দর্শক, চান ভাই এখানে তোতাপুরি, হরিয়ানা এবং ক্রস জাতের কিছু ছাগল পালন করছেন। এগুলো কিভাবে পালন করছেন, আয় ব্যয় সহ সকল প্রকার গুরুত্বপূর্ণ বিষয়গুলো চান ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব। আশা করছি ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। আজকের প্রতিবেদনের পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, আর ক্যামেরায় থাকছে আরিফুল ইসলাম আরিফ। তাহলে দর্শক, চলুন আর দেরি না করে শুরু করা যাক। যারা এই ভিডিওটি দেখছেন এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইবটা করে নিন। আর যারা করেছেন তাদের প্রতি রইল অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। চান ভাই ভালো আছেন? হ্যাঁ ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। যার জন্য সিরাজগঞ্জ থেকে আপনাদের নাটোরে আসা, বিশেষ করে আপনার ছাগলের খামার দেখতে খুবই ভালো লাগছে। অনেক সুন্দর সুন্দর সব ছাগল। আসলে মানুষ যে বলে নাটোর হলো ছাগলের রাজধানী, এখানে প্রায় বাড়িতেই যে ২-৪টা করে ছাগল পালন হচ্ছে এবং সেগুলো সব উন্নত জাতের ছাগল। এটা কিন্তু সারা বাংলাদেশে সব জায়গায় হচ্ছে না। আপনাদের নাটোরে যে পরিমাণ ছাগল আছে, আপনাদের যে এখানে যে কয়েকটা হাট আছে, হাটগুলো যথেষ্ট সুনাম রয়েছে সারা দেশে। হবিবপুর, আহমদপুর, এই হাটগুলো বিশেষ করে ছাগলের হাটই বলা হয়। সকাল ৮টা-৯টার থেকে 10টা-11টার মধ্যে শেষ হয়ে যায়, অনেকটা আবার 12টার দিকেও শেষ হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আপনার খামার দেখছি অনেকগুলো ছাগল আছে, যেগুলো ক্রস জাতেরও আছে, অরিজিনাল তোতাপুরি আছে। ভালো লাগছে আর কি। বিশেষ করে তারপরে ছাগল পালনের সাথে সম্পৃক্ত হলেন কত বছর আগে, কীভাবে শুরুটা করা ছিল? আসলে আমরা তো কৃষকের সন্তান। শুরু বলতে গেলে অনেক আগে থেকে শুরু। বাণিজ্যিকভাবে শুরু হয়েছে 2 বছর। তার আগে 2টা-4টা ছিল, আসলে সেভাবে বাণিজ্যিকভাবে ছিল না। হ্যাঁ, 2-4টা পারিবারিকভাবে ছিল। পারিবারিকভাবে 2টা-4টা পালতাম। আচ্ছা। সে থেকে কিছু অভিজ্ঞতা ছিল। আচ্ছা। তারপরে দেখলাম আসলে এই সেক্টরে অনেক লাভ আছে। যার জন্য চিন্তা ভাবনা করে আর কি খামারটা বাণিজ্যিকভাবে শুরু করা। বাণিজ্যিকভাবে যে শুরু করলেন, এই যে আপনার নেট দিয়ে চারপাশে আটকা দিয়েছেন, ভিতরে অনেকটুকু জায়গা মিলে অনেকগুলো ছাগল রাখছেন, তো সেই ক্ষেত্রে এই যে এইটা শুরুটা করেন কত বছর আগে? এটা 3 বছর এরকম একটা আনুমানিক 3 বছর হলো শুরু করা। তো এই যে এখানে যে নেট ব্যবহার করেছেন, এই নেটটাতে আপনার কত টাকার মতো খরচ হয়? আমার এটা টোটালে খুঁটি দিয়ে আর ইয়া দিয়ে 10,000 টাকার মতো গেছে। আর নেট আর খুঁটি দিয়ে, খুঁটি বেশি লাগে নাই, তো অল্প লাগিছে, এই টোটালে 10,000 টাকার মতো গেছে। আচ্ছা, এই যে আপনার ছাগলগুলো তো আবদ্ধভাবে এখানেই থাকছে সারাদিন? হ্যাঁ, দিনের ভাগে এই জায়গাতে রাখি, আর রাত্রে ভিতরে জায়গা আছে আপনার ঘরে রাখছেন। এমনি তো চারণভূমিতে তো ছাগল নিচ্ছেন না? না, বাইরে যাচ্ছে না, আবদ্ধভাবেই বলা যায় অনেকটা। তো সেই ক্ষেত্রে এখন সব মিলে কতগুলো আছে ছাগল? এখন সব মিলে 15 পিস আছে। 15 পিস আছে। তো মোটামুটি ছাগল পালন করতে গেলে আমরা প্রথমেই যেটা মাথায় নিতে হয় সেটা হচ্ছে খাবার। কি ধরনের খাবারগুলো খাওয়াচ্ছেন? আমার 1 বিঘা জমি ঘাস করা আছে, যেটা লিপিয়ার, ওই লিপিয়ার ঘাস করা আছে 1 বিঘা জমি। আর পাশাপাশি ভুসি, ট্যাঙ্কারের ভুসি, গমের ভুসি, তারপরে যেটা পোয়াল, অর্থাৎ আমরা খড় যেটা বলি সেটা আর কি, ওটাই বেশি আর কি। ঘাসটা খুব বেশি খাইতে চায় না, একবেলা দেই। আর সারাদিন আপনার খড় দিচ্ছেন, খড়ের সাথে কি আপনার ভুসি টুসি দিচ্ছেন? ট্যাঙ্কারের ভুসি আর গমের ভুসি। ট্যাঙ্কার ভুসি, গমের ভুসি, দানাদার খাবার। আর এমনিতেই মোটামুটি ওদের যে পানি খাবার ব্যবস্থা, এর মধ্যে কি আপনার লালি, তারপরে আপনার যেটা আমরা চিটাগুড় যেটা বলি, তারপর আপনার খোল, এগুলো কি দিচ্ছেন? না, আমি ওটা দিতে পারতেছি না, তবে ওটা দিতে পারলে ভালো। আচ্ছা, খোল তো খাওয়ানো যায়? তো হ্যাঁ, খোল খাওয়ানো যায়, খোল খাওয়ানো যায়, কিন্তু খোল দিচ্ছি না আমি। আপাতত দিচ্ছেন না, বন্ধ রাখছেন। হিসাবে যাই যে কত টাকার মতো আপনার দানাদার খাবার লাগছে এদের পিছনে এই 15টা ছাগলে? আমার 15টা ছাগলে দানাদার লাগে, যদি আমি ঘাস না দেই 24 ঘন্টায় 400 টাকার মতো লাগে। 24 ঘন্টায় 400, দিন রাত মিলে। আপনার খাবারটা কখন কখন দিচ্ছেন? খাবারটা মূলত 2 বার দেই। বিশেষ করে যখন দেখা যায় যে প্রেগনেন্ট হয়ে যায়, ওই সময় 3 বার দেওয়া লাগে। রাত্রে একবার দিই, সকালে, দুপুরে
রাত্রে মানে যেগুলো দেখা যায় যে আসলে এখন বাচ্চা দিবে, সেই বাচ্চা তাদেরকে একটু বেশি পরিচর্যা করতে হয়, সেক্ষেত্রে 3 বার দেওয়া হয়। 3 বার দেওয়া হচ্ছে। তো আপনার খড়টা কি নিজে ভাঙা নিয়ে আসছেন নাকি আপনার হাতে কেটে দিচ্ছেন? না, খড়টা ভাঙানো আমাদের পাশেই একটা আছে, তো মেশিন আছে, ওই জায়গা থেকে ভাঙায় না দিচ্ছে, ভাঙায় দিচ্ছেন। এটা ছোট ছোট করে কেটে একদম বসির মতোই, বসির আকারে, ছোট বসির আকারে। এটা বসির সাথে যখন মাখায় দিচ্ছেন তখন কি হালকা পানি দিচ্ছেন সাথে? হ্যাঁ, পানি দিয়ে ভিজিয়ে দিচ্ছি। পানি দেওয়া লাগে। লবণ কি দেওয়া প্রয়োজন হচ্ছে তার সাথে? লবণ? হ্যাঁ, লবণ দেওয়া লাগে। লবণ দিচ্ছেন? লবণ দিচ্ছি। লবণ, পানি, আপনার ভুসি দুটা, আপনার অ্যাঙ্কার আর হচ্ছে আপনার গমের ভুসি। অ্যাঙ্কারের ভুসিটা ভালো খাই, অ্যাঙ্কারের ভুসি আর গমের ভুসি। গমের ভুসি এটা খড়, খড় এটা একসাথে মাখায় দিচ্ছে, একসাথে মাখায় দিলে ভালোই খায়। ভালোই খাচ্ছে। তো আপনার যদি আপনি খড় সহ একটা হিসেবে যাই তাহলে কত টাকার মতো খরচ হচ্ছে? এরকম খড় তো আসলে বেশি দাম না, খড়ের দামটা কম, কম দাম। এখন ওটা কি আপনার নিজে কিনে ভাঙা নিচ্ছেন না বস্তায় কিনতে পাওয়া যাচ্ছে? না, আমরা দেখা যাচ্ছে 1 বিঘা জমি খড় কিনা যায় 4,000 টাকা দিয়ে, ওই জায়গায় আপনার 3,000-3,500 পাওয়া যায়। আচ্ছা আচ্ছা, একবারে সীমিত খরচ। সীমিত খরচ, ভাঙায় নিচ্ছেন, ওইটাই খাওয়াচ্ছেন। তাতে কি এই যে আপনার আবদ্ধভাবে যে পালন করছেন এতে কি আপনার কোনো ছাগল সমস্যা হচ্ছে নাকি? আসলে এটা আবদ্ধ না, আবদ্ধ কখনো যখন আপনি এই যে দড়ি দিয়ে না, দড়ি গলা থেকে না ছাড়বেন তখন সেটা হয় আবদ্ধ। আচ্ছা আচ্ছা, এটা আবদ্ধ হইলেও কিন্তু খোলামেলাই থাকতেছে, সবসময় ইচ্ছা মতো খেলতেছে। আবদ্ধ হয় এই যে বাইন্ধা রাখলে ওটা কয় আবদ্ধ। ওইগুলা আসলে সমস্যা, যত ভালোই খাওয়ান দেয় তখন সেই ছাগলগুলা সঠিকভাবে বেড়ে উঠতে পারে না, দেখা যায় রোগ বালায় অনেক সমস্যা। ছাইরা পালতে পারলে সেটা ভালো হয়। আপনার ছাগলের জোনই বলবো, ছাগলের জোন তৈরি করা, অর্থাৎ চারপাশ দিয়ে বেড়া দিয়ে আটকায় দিয়ে তার মধ্যে সবগুলো ছেড়ে দেওয়া, তার মধ্যে দৌড়াচ্ছে, খেলছে, খাচ্ছে, যার যেখানে খুশি লাফালাফি ঝাপাঝাপি করতে পারছে। আসলে এটাই উচিত মনে হয়। এ না হলে আসলে সম্ভব না। অনেকে শুরু করে কিন্তু এরকম পরিবেশ তৈরি করে না। আসলে ছাগল পালন করতে হলে আগে বাসস্থানটা ঠিক করতে হবে। আচ্ছা, যেমন যদি আপনি ঠান্ডার মধ্যে রাখেন, ওই ছাগল রোগবালাই, পিপিআর, অনেক রকম সমস্যা হবে। ঠান্ডাটাই বড় সমস্যা। ছাগলের মধ্যে কি ধরনের রোগগুলো দেখা যায় বিশেষ করে? সবচেয়ে বড় সমস্যাটাই ঠান্ডা। হ্যাঁ। আর ঠান্ডাটা মূলত লাগে যখন আপনি রাত্রে রাখতেছেন কোন জায়গায়, সেই জায়গাটার উপর ঠান্ডাটা লাগে। আপনার যদি বাসস্থান ভালো হয় তাহলে ঠান্ডা লাগবে না। ঠান্ডা না লাগলে কোনো রোগ ব্যাধি হয় না, আশা করা যায় আর কি। অন্যান্য রোগ ব্যাধি কমই হয়। ঠান্ডাতে দেখা যায় যে পাতলা পায়খানার পরে তখন কয় যে পিপিআর হয়ে গেছে। আসলে পিপিআরটা ঠান্ডাতেই আসে আমার মনে হয়। পিপিআর ভ্যাকসিনটা দেওয়া আসে আর কি, সরকারিভাবে পাওয়া যায়। হ্যাঁ, ভ্যাকসিনটা দেওয়া। আপনার সবগুলো ভ্যাকসিন দেওয়া আছে? হ্যাঁ, ভ্যাকসিন দেওয়া থাকে। আপনার সবগুলো ছাগল তো কৃমি ট্যাবলেট তো ব্যবহার করছেন? আসলে কৃমির ট্যাবলেট 3 মাস অন্তর দেওয়াই লাগবে, বাধ্যতামূলক। কৃমির না দিলে আসলে আপনি যত ভালো খাবার, দানাদার খাবার যাই দেন না, আসলে কৃমির এটা এমন একটা জিনিস, আপনি যখন কৃমি থাকবে যত ভালো খাবারই দেন, ছাগল মানে গ্রোথ আসবে না, বাধাগ্রস্ত হবে। হ্যাঁ, তখন দেখা যায় যে অনেক সমস্যা। কৃমিটা নিয়মিতই করতে হবে, কৃমিটা নিয়মিত দিতে হবে। এমনিতে এখন শীতকাল চলছে, শীতকাল ছাগলের জন্য একটু দুঃসময় বলা যায়। শীতকালটা একটু সমস্যা। সেই ক্ষেত্রে এদেরকে কিভাবে রাখছেন? শীতকালে যে ঘরের ভিতর আবার বাহির দিয়া পলিথিন দিয়া আবদ্ধ করে, তারপর আবার ভিতরে দেখা গেছে 100 ওয়াটের বাল্ব 2-3টা দিচ্ছি, দিয়ে আসলে তাপমাত্রাটা নিয়ন্ত্রণ করতে হবে। তাপমাত্রাটা ঠিক রাখছেন? হ্যাঁ, অর্থাৎ রুমের ভিতরে একটা গরম পরিবেশ ওদেরকে পরিবেশ তৈরি করছেন। যেমন গত বছর দত্তপাড়া একটা খামারে আমার কাছ থেকে অনেকগুলো ছাগল নিছে, নেওয়ার পরে আমি ওই খামারে গেছি, যাওয়ার পরে ওদের অনেক টাকা ব্যয় করছে, কিন্তু আসলে খামারটা যে জায়গায় তৈরি করছে, খামারটা বিলের মধ্যে। আচ্ছা, বিলের মধ্যে তৈরি করছে, সেই জায়গাটা আমি যা মানে দেখি যে কোনোভাবে আসলে আবহাওয়াটা নিয়ন্ত্রণ করা আমার আপনার পক্ষে কঠিন। আচ্ছা আচ্ছা, আমি তখন বাড়িতে এসে আলাপ আলোচনা করছি যে আসলে এই খামার স্বাবলম্বী হওয়া মনে হয় না সম্ভব। আসলে তারা এখন টিকতে পারেনি বলতে বেশি একটা লাভবান বন্ধ উপক্রম। আসলে এই জায়গায় ছাগলের কি দোষ? আসলে আমি যে জায়গাটা নির্বাচন করলাম সেই জায়গাটা যদি সঠিক না হয় তাহলে তো লস হবে। আসলে ছাগল পালনের জন্য উপযোগী স্থানটা কিরকম হওয়া উচিত বলে আপনার মনে হয়? আসলে যে জায়গাটা বাতাসটার উপর নির্ভর করে, দেখেন আমার এই জায়গাটা এখন গরমের সময় ফুল বাতাস পাইতেছে, আবার শীতের সময় বাতাস পাইতেছে না, তাহলে এই সাইডটা আমার পজিশনটা ভালো। দেখেন এই সাইডটা আবদ্ধ, শীতকালে বাতাসটা এই দিক থেকে থেকে বাতাস যখন আসে, বিশেষ করে শীতকালে উত্তরে বাতাস, আর সেই সাইডটা আমার আবদ্ধ আছে। আচ্ছা আচ্ছা, আর গরমের সিজনে দক্ষিণ দিকের যে বাতাস, হ্যাঁ, তখন আবার ফুল বাতাসটা পাচ্ছে। এসব বিষয়গুলো আসলে মানুষে মাথা নেয় না, যার কারণে সমস্যা হয়। আর আপনার যে ঘরটা আছে, বিশেষ করে ছাগলের যে মাচাটা তৈরি করা আছে, ঘরটা আছে, এই ঘরটা করতে কত টাকার মতো খরচ হয়? ঘরটা আসলে আমি এভাবে তৈরি করি নাই, আমি
গরুর একটা খামার ছিল, বাসা বাড়িতেই গরু পালন করতাম। 10টা জায়গার একটা সেট করা ছিল গরু পালার। তো করোনার সময় অনেক টাকা লস গেছে। আচ্ছা, এর আগে আমার লাভ হয়েছে। তো যখন করোনায় লস গেল, গরুর বাজার কমে গেল, আসলে বিক্রি সমস্যা, তখন আমি গরুর ঘরটাই আসলে ছাগলের শেড তৈরি করছি। আচ্ছা আচ্ছা, গরুর ঘরটাই ছাগল, গরুর ঘরেই চৌকি বাইরে দিছে, চৌকি বাইরে দিয়া ওটার উপর ছাগল রাখতেছে। গরুর ঘরের মধ্যে চৌকি দিয়ে দিয়েছেন, ওর উপর ছাগলগুলো এখন থাকছে। আর ওদের তো এক্সট্রা তো তুলে দেওয়ার দরকার হচ্ছে না উপরে, যেমন এখানে একটু ইয়ে করে রাখছেন, কাঠ দিয়ে রাখছেন, মাটির থেকে একটু উপরে রাখতে পারলেই ভালো। হ্যাঁ, এই পাশে একটা কিন্তু আপনার চৌকি দিয়ে রাখছেন, যখন খেলামেলা করে, খেলাধুলো করছে, লাফ দেওয়ার পর উঠছে, এরপর শুয়েও থাকছে। আবার অনেক সময় যখন তাপ বেশি লাগছে, গরম বেশি লাগছে, তারপর মনে হয় সিঁড়িতেও থাকতে পারছে। তাদের যে জায়গায় ভালো, যে জায়গায় ভালো লাগছে ওখানে একটা চৌকি দিয়ে রাখছেন। আসলে এরকমই হওয়া উচিত। ছাগল পালনের জন্য বিশেষ করে কোন ধরনের ছাগলগুলো নির্বাচন করা উচিত বলে আপনার মনে হয়? আসলে নতুন যারা শুরু করবেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আসলে ক্রস বিটেই সবচাইতে ভালো। আপনার একটা ভালো মানের ওই ছাগলটা লিছি অনেক টাকা দাম পড়ছে। আচ্ছা, আসলে নতুন লোক যায় দেখা গেছে 60-70 হাজার টাকা দিয়ে একটা ভালো মানের মুরগি নিল। আসলে এটার পরিচর্যা কি, তাদের চিকিৎসা কিছু তো সমস্যা আছে, এই বিষয়ে অভিজ্ঞতা নাই, তখন অনেক সমস্যায় পড়তে হয়। দেখা গেছে 60,000 টাকা দিয়ে একটা মুরগি কিনলো, আসলে ওটা যদি নষ্ট হয়ে যায় তাহলে সে একটা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হলো। যদি এই কাজটা সে 15,000 টাকা দিয়ে একটা মুরগি কিন্তু দেশাল, আর দেশালের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, আবহাওয়ার সাথে ফিট, রোগ বালাই অনেক কম হয়। আর বাইরের গুলা একটু সমস্যা হয়, আবহাওয়ার সাথে মিলে না, ওগুলোর একটু রোগ বালাই বেশি হয়। সেজন্য আর কি ক্রস বিট দিয়ে যদি কেউ শুরু করে সেটাই মনে হয় ভালো। এই ছাগলের মধ্যে কোন রোগটা বেশি দেখা যায়? ঠান্ডাটাই। শীতকাল পার হওয়ার পরে মনে হয় রোগটা একটু কমই দেখা যায় ছাগলের মধ্যে। হ্যাঁ, শীতের সময়টা আর কি একটু বেশি দেখা যায়, যেহেতু বাণিজ্যিকভাবে শুরু করা 3 বছর হলো। হ্যাঁ, ছাগলটাকে বছরে একবারে বিক্রি করছেন না, যখন বিক্রি উপযোগী হয়েছে তখনই বিক্রি? না, আমার এই জায়গায় যখন বিক্রি উপযোগী হচ্ছে, দূর দূরান্ত, আমাদের এই জায়গায় অনেক দূর দূরান্ত থেকে কাস্টমার আসে। হ্যাঁ, সারা দেশ থেকে মানুষ আসে। হ্যাঁ, অনেক কাস্টমারই আসে, আসলে বাজারে লেওয়াই লাগে না। বেশিরভাগ খামারে বিক্রি হয়, ব্যাপারীরা আমার পাশে অনেক ব্যাপারী আছে যারা প্রতিবেদন করতেছে নিয়মিত। আমার খামারটা এমন জায়গায় দেখা যায়, বাসাত ভ্যারাইটি যাইতে লাগলে আমার এই জায়গায় চলে আসতেছে, মানে আপনি যেরকম আসে পড়ছেন এরকম একজন আসা পড়তেছে, ভাই বরকিটা কত। আচ্ছা আচ্ছা, তো দেখা যায় যে এভাবে বেশি বিক্রি হয়ে যাইতেছে। হঠাৎ করে চলে আসছে, ভাই আমার 2টা ছাগল লাগবে, এমার্জেন্সি, তখন আপনি দিয়েও দিচ্ছেন? হ্যাঁ, দিয়ে দিচ্ছি, সমস্যা। আমি যত সহজে একটা বরকি সংগ্রহ করতে পারতেছি, কারণ আমার বাড়ির পাশে আহমেদপুর হাট, তেবারি হাট, হয়বতপুর হাট, হ্যাঁ, অনেক সহজেই আর কি সংগ্রহ করতে পারছি। আসলে আপনার সিরাজগঞ্জ কিংবা ঢাকা থেকে একটা লোক তো আসলে এই সুযোগ সুবিধাটা নিতে পারতেছে না, তারা এসে অনেক সমস্যায় পড়ে। তারা আসলে বাজার সম্পর্কে অনেক ঝামেলার মধ্যে পড়ে যায়, আসলে দাম দরের বিষয়টা। আমি এই বরকিটা যদি 10,000 দিয়ে কিনে, আপনি দূর থেকে আসছেন, আপনার কিনতে কমপক্ষে 13,000 টাকা লাগবে। 13,000 টাকা লাগবে, কারণ এর বিষয়ে তো আসলে আপনার ধারণা বা আসলে ধারণা কম। সেই হিসাবে দেখা যায় যে আসে এটাতে হওয়া যায়, বাজারে দেখে দাম করার পরে আসা এই জায়গাতে হওয়া যায়। মোটামুটি প্রেগনেন্ট আছে কয়টা? আমার প্রেগনেন্ট আছে 9 পিস। 9 পিস। এটা কয় মাস করে চলছে মোটামুটি? 3 মাস, 3.5 মাস, 3 মাস, 4 মাস। এই যে এখন যে বাচ্চা দেখতে পাচ্ছি, এটার বয়স কত? এটার বয়স আজকে 25 দিন। 25 দিন? হ্যাঁ, 25 দিন। এটা ক্রস বিট, ক্রসের অনেক সুন্দর। এটা কি খাসির বাচ্চা? বাচ্চা কয়টা করে হচ্ছে ছাগলের? বাচ্চা সচরাচর 2টাই হয় আর কি, কোনো ক্ষেত্রে একটা হয়, আবার দেখা যায় 3টাও হয়। ক্রস বিটে 2টাই সঠিক আর কি। জেনারেলগুলো দেখা গেছে প্রথম প্রেগনেন্ট যদি হয়, তখন আপনার প্রত্যেকটাই দেশালো, আপনার এই যে এটা প্রথমবার প্রেগনেন্ট হয়েছে, ওটা একটা বাচ্চা সম্ভাবনা বেশি। 2টা খুব কমই হয়, প্রথমবার একটাই হয়, দ্বিতীয়বার দেখা যায় 2টা হয়। দূর দূরান্তের দর্শক বন্ধু আছে, অনেকেই ছাগল কিনতে আগ্রহী বা খামার করতে চাচ্ছে, সেই ক্ষেত্রে এখান থেকে ছাগল পাঠানোর কোনো ব্যবস্থা আছে কিনা? হ্যাঁ, আমাদের এই জায়গায় হয়বতপুর থেকে আসলে সব জায়গাতেই গাড়ি যায়, বিশ্ব রোড, হাইওয়ে রোড, তো সব জায়গাতেই গাড়ি যায়। আসলেই ভালো হয় নাকি পাঠা দেওয়ার কোনো ব্যবস্থা আছে? আসলে কেউ যদি ছাগল পালন করবে মনে করে, একটু সময় দেওয়া, যদি না দেখতে পারে, দেখা জিনিসটা নেওয়া অনেক ভালো। মোবাইলে অনেক ভালো দেখা যায়, খারাপ জিনিসও অনেক ভালো, তখন দেখা যায় যে নিয়ে মনটা খারাপ হয়ে যায়। সরজমিনে আসা যদি দেখা জিনিসটা কিনে, সেক্ষেত্রে অনেক ভালো, সবচেয়ে ভালো হয়। আমার মনে হয় যে একজন দর্শক বা ক্রেতাগণ এখানে এসে দেখে শুনে দরদাম করে নেওয়াই ভালো। হ্যাঁ, 5টা দেখা একটা দাম করে নিল, সেটা অনেক সবচেয়ে ভালো হয়। অনেক সময় হাট থেকে কিনলে সমস্যায় পড়তে হচ্ছে। হাটের বরকিগুলো আসলে সমস্যাগুলোই বেশিরভাগ হাটে তোলা হয়। আমার এই 10টা বরকি আছে, একটা বরকি সমস্যা, তখনই কিন্তু হাটে নেওয়া হয়। রাইট।
সুস্থগুলো খুব কমই বিক্রি করে, সমস্যা না হলে কেউ বিক্রি করে না। হাটের গুলায় সমস্যাই থাকে বেশি। তারপরে বিশেষ করে এই বরকিগুলো যখন খাইতে চায় না, অনেক সময় একটু ওভার পানি খাওয়াই নিলে বরকিগুলা মানে দেখতে ভালো দেখা যায়, কিন্তু যখনই পানিটা একটু বেশি খাওয়াইতেছে তখন সেই বরকিটার অনেক সমস্যা হয়ে যাইতেছে বাসায় নেওয়ার পরে, সেই বরকিগুলা টিকে না, ওইটাই বড় সমস্যা। ব্যবসার পাশাপাশি ছাগলের খামার পরিচালনা করছেন, দেখাশোনা করছেন, তো সেই ক্ষেত্রে এটা নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি আপনার? চেষ্টায় তো আছে, উপরওয়ালা চাইলে একটু বড় করার, আল্লাহ সহায় হয় তাহলে আর একটু বড় করার ইচ্ছা তো আছে। বড় করার ইচ্ছা আছে। হ্যাঁ। আমাদের দেশে নতুন উদ্যোক্তা আছে, অনেকেই চাচ্ছে যে আপনার মতো এরকম খামার করতে, তাদেরকে আপনি কি পরামর্শ দেবেন? করা যায়, তবে অল্প থেকে শুরু করলে সবচেয়ে ভালো হয়। দেখা যাচ্ছে 2-4-5টা ক্রস বিটের ছাগল কিনলে আপনার 15,000 টাকা পার পিস যদি কিনে 5-15-75,000 টাকা দিয়ে যদি শুরু করে, আপনার এক বছরেই 2বার বাচ্চা পাইতেছে। রাইট। কিন্তু পরিশ্রমটা নিজেরই করতে হবে। যদি মনে করে যে কামলা দিয়ে করাবো, আসলে বোবা জিনিস, তারা কিন্তু বলতে পারে না এদের সমস্যাটা, আবেগ অনুভূতি দিয়া আসলে বুঝতে হবে। যদি ওইরকম ভাবে কেউ সময় না দেয় তাহলে সে লোক লাভবান হতে পারবে না। আসলে নিজের খামার, নিজের পরিচালনা করতে হবে। এই বরকিটার কি সমস্যা আসলে সে বলতে পারে না, কিন্তু সে তার ভাষা বোঝার চেষ্টা করতে হবে যে আসলে তার কি সমস্যা, আর সেইভাবে যদি কেউ ভালোবাসা পালন করে অবশ্যই লাভবান হবে। এক সময় খাচ্ছে না, ঝিম মেরে আছে, হ্যাঁ, সেটা আসলে ডাক্তারে বলতে পারবে না। আসলে যে পালে সবসময় দেখে কিসের থেকে হইলো, সেটা যদি সঠিকভাবে নির্ণয় করতে পারে তাহলে রোগ বালাই আমার মনে হয় না সমস্যা হবে। তো ঠিক আছে ভাই, আপনার সাথে কথা বলে আমার অনেক ভালো লাগলো। আমাদের রাখাল বন্ধু চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার এই ছাগল খামারের উত্তর সফলতা কামনা করছি। ইনশাল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের চান ভাইয়ের ছাগলের খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।